কথা বলতে পারা সেরা 10টি এক্সপার্ট পাখির দাম সম্পর্কে বিস্তারিত। তো আসুন শুরু করা যাক। ইলেকটাস। কথা বলতে পারা পাখিদের মধ্যে অন্যতম এক্সপার্ট একটি পাখি হচ্ছে ইলেকটাস। তবে এদের পুরুষ পাখিগুলো মেয়ে পাখির থেকে স্পষ্ট ভাষায় কথা বলতে পারে। আপনি যদি 1 পিস ইলেকটাস পাখি কিনতে চান তবে দাম পড়বে 50,000 থেকে 1,00,000 টাকা। পাখিটি খুব সুন্দরভাবে যে কারো কণ্ঠ নকল করতে পারে। এমনকি এরা কোনো একটা গানের বেশ কয়েকটা লাইন মুখস্থ করে রাখতে পারে এবং আপনাকে সেগুলো শোনাতে পারে। দেখুন এই পাখিটা কীরকম মনের সুখে গান গাচ্ছে। ব্লু ফ্রন্টেড অ্যামাজন। এই পাখিটি হচ্ছে আমেরিকার জনপ্রিয় একটি পোষা পাখি। মোটামুটি কথা বলার হিসেবে বা কথা বলায় এক্সপার্ট পাখির হিসাবে এটা টপ 10-এর মধ্যে রয়েছে। এদের কথা বলার ক্ষমতাকে উন্নত করতে চাইলে এদেরকে ভালো রকমের ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিতে হয়। এছাড়া এদের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এই পাখিটি শুধুমাত্র একজন মানুষের সাথেই বন্ধুত্ব করে। তাই তার মালিক যদি তাকে সময় ব্যয় করে কথা বলা শেখাতে পারে তবে সে খুব ভালোভাবে কথা বলতে পারবে। আপনি যদি 1 পিস ব্লু ফ্রন্টেড অ্যামাজন কিনতে চান তবে দাম পড়বে 2 থেকে 3 লক্ষ টাকা। তবে এই পাখিটার কথা বলার এক্সপার্টিজম দেখলে আপনি সত্যি মুগ্ধ হবেন। ইয়েলো ক্রাউন্ড অ্যামাজন। খুবই মজার ও কিউট দেখতে এই তোতা পাখিটি পাওয়া যায় দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্টে। এরা অ্যামাজন তোতা পরিবারের অন্যতম সেরা কথা বলা তোতা। এদের কোনো কোনো পাখি খুব সুন্দরভাবে কথা বলতে পারে, আবার কিছু পাখি রয়েছে যেগুলো তেমন কথা বলে না। তবে এদেরকে কেমন পরিবেশে রাখা হচ্ছে এবং কীরকম ট্রেনিং দেওয়া হচ্ছে এটার উপর ডিপেন্ড করবে এদের কথা বলাটা। মোটামুটি এক একটা পাখি প্রায় 60 বছর পর্যন্ত বেঁচে থাকে। তাই আপনি যদি এই কিউট পাখিটিকে একবার কিনেন তবে এরা সারা জীবন আপনার সাথে থাকবে। প্রতি পিস ইয়েলো ক্রাউন্ড অ্যামাজন পাখির মূল্য 2 থেকে 2.5 লাখ টাকা। Hi, Chloe, pretty girl. Hi, Chloe, pretty girl. কাকাতুয়া। কাকাতুয়া হচ্ছে কথা বলা পাখিদের মধ্যে মানুষের সাথে সবচেয়ে বন্ধুত্বপূর্ণ স্বভাবের একটি পাখি। এদের বিভিন্ন সময়ে উচ্চস্বরে হাসতে, মানুষের সাথে তর্ক করতে ও মানুষের কণ্ঠ নকল করে কথা বলতে দেখা যায়। তবে এদের কথা বলার ক্ষমতা এদের প্রশিক্ষণের উপর নির্ভর করে। কাকাতুয়া প্রজাতির পাখিগুলোর মধ্যে রোজ ক্রেস্টেড, ইয়েলো ক্রেস্টেড, আমব্রেলা কাকাতুয়া এই পাখিগুলো মোটামুটি ভালো কথা বলতে পারে। আসলে এই পাখিটা বেশিরভাগ সময়ই তার মালিকদের উচ্চারিত শব্দগুলো বারবার উচ্চারণ করতে থাকে। আপনি যদি কথা বলা কাকাতুয়া পাখি কিনতে চান তবে প্রতি পিস কাকাতুয়ার দাম পড়বে 40,000 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে। প্রত্যেকটা জাত কোয়ালিটি এবং বাজারে সাপ্লাইয়ের উপর নির্ভর করে দাম নির্ধারিত হয়। সেই হিসাবে আপনি যদি নর্মাল একটা কাকাতুয়া কিনেন তবে 40 থেকে 60,000-এর মধ্যে পাবেন এবং ভালো কোয়ালিটিতে যেতে চাইলে 1.5 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। হিল ময়না। হিল ময়না মূলত আমাদের দেশে পাওয়া যাওয়া একটি ময়না পাখি। খুব সুন্দরভাবে এরা মানুষের কণ্ঠ নকল করতে পারায় এর ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তবে হিল ময়নার যতগুলো জাত রয়েছে এর মধ্যে পেট ইন্ডিয়ান হিল ময়না ও কমন হিল ময়না হচ্ছে বেশ জনপ্রিয় দুটি জাত। এরা অন্যান্য জাতের ময়নার থেকে তুলনামূলক বেশি স্পষ্ট ভাষায় কথা বলতে পারে। মোটামুটিভাবে এরা কয়েকজন মানুষের নাম, কিছু কিছু লাইন এবং নির্দিষ্ট কিছু বাক্য খুব সহজে উচ্চারণ করতে পারে। আপনি যদি 1 পিস ময়না পাখি কিনতে চান তবে বাজারে দাম পড়বে 3,000 থেকে 15,000 টাকার মধ্যে। আসলে ময়না পাখির দামটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে।
পাখির জাত, পাখি কতটা সুন্দর, তাছাড়া এরা কথা বলতে পারে কি না, এই সমস্ত বিষয় এর দামের উপর ইফেক্ট ফেলে। মোটামুটি কথা বলতে পারা ময়না পাখিগুলো আপনাকে 6-7 হাজার টাকার উপরে দিয়ে কিনতে হবে, এবং যদি নর্মালি বাচ্চা কিনতে যান সেক্ষেত্রে 3-4 হাজারের মধ্যে পেয়ে যাবেন। পানি পানি খাবো পানি খাই পানি পানি খাই মঙ্ক প্যারাকিট। এই পাখিগুলো মূলত ইউরোপ ও দক্ষিণ আমেরিকা জুড়ে বসবাস করে। অন্যান্য কথা বলা পাখিদের মতোই এরাও মানুষের কণ্ঠ খুব সহজেই নকল করতে পারে। এরা এদের প্রশিক্ষকের কাছ থেকে বারবার শুনতে পাওয়া শব্দগুলো শিখতে এবং অনুসরণ করতে পারে। অনেকে আবার এদের ট্রেনিং করানোর জন্য পাশে ভয়েস রেকর্ড করে ছেড়ে রাখে। এতে করে রেকর্ডে থাকা শব্দগুলো পাখিটা নকল করতে চেষ্টা করে এবং একটা সময় এরা কথা শিখে যায়। আপনি যদি এক জোড়া মঙ্ক প্যারাকিট কিনতে চান তবে দাম পড়বে 50,000 থেকে 80,000 টাকা। অন্যদিকে আপনি যদি বাচ্চা কিনতে চান এবং একটু সস্তায় কিনতে চান সেক্ষেত্রে 25 থেকে 30,000 টাকার মধ্যে এক জোড়া বাচ্চা পেয়ে যাবেন। আমাদের লিস্টে থাকা পরবর্তী পাখিটি হচ্ছে টিয়া। আসলে সেরা 4টি কথা বলা পাখির মধ্যে প্রথম পাখিটি বাদে বাকি 3টিই হচ্ছে 3 রকমের টিয়া। এর মধ্যে প্রথমে আসে চন্দনা টিয়া। চন্দনা টিয়া হচ্ছে আমাদের দেশে বনে বাদরে ঘুরে বেড়ানো যে বন্য টিয়াটা আমরা দেখতে পারি এটা। যদিও এটা ধরে বেচা বিক্রি করা আইনত দণ্ডনীয়, কিন্তু অনেক মানুষ আছে যারা এদেরকে পালন করে। এই পাখিগুলো বাজারে 3,000 থেকে 10,000 টাকার মধ্যে চাহিদার উপর ডিপেন্ড করে বেচা কেনা হয়। তবে কথা বলার এক্সপার্টিজমের হিসেবে এরা পৃথিবীর চতুর্থ এক্সপার্ট কথা বলা পাখি। টুকি হ্যাঁ হ্যান্ডে করো মা না করো করো হ্যান্ডে করো হ্যান্ডে করো থ্যাংক ইউ মা থ্যাংক ইউ মা হ্যাঁ ইন্ডিয়ান রিংনেক প্যারট। টিয়া পাখির অন্যতম কমন একটা ভ্যারাইটি হচ্ছে ইন্ডিয়ান রিংনেক প্যারট। আর কথা বলার এক্সপার্টিজমের দিক থেকে এই পাখিটির অবস্থান তৃতীয়তে। ইন্ডিয়ান রিংনেক প্যারট এদের মেমোরিতে 200 থেকে 250টির মতো শব্দ রেকর্ড করে রাখতে পারে এবং এই শব্দগুলোকেই পরবর্তীতে বারবার উচ্চারণ করতে থাকে, যেটা এর আগে দেখানো অন্যান্য যে কোনো পাখির থেকে বেশি। এরা তাদের মালিকের সাথে কথোপকথনের সময় ফ্রিকোয়েন্সি কালেক্ট করে এবং এগুলো খুব ভালোভাবে মুখস্থ করে। সাধারণত এই পাখিগুলো আশেপাশের জায়গা থেকে মানুষের শব্দগুলো উপলব্ধি করতে চেষ্টা করে, এমনকি এদেরকে বিভিন্ন গানের লাইন নকল করতে ও মানুষের বক্তৃতাকে নকল করতে দেখা যায়। আপনি যদি একটা ইন্ডিয়ান রিংনেক প্যারট কিনতে চান তবে প্রজাতিভেদে দাম পড়বে 20 থেকে 35,000 টাকার মধ্যে। কিকবু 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 খুশি খুশি আলেকজান্ডার তোর নাম কি? টিয়া টিয়া আলেকজান্ডার দ্য গ্রেট ভারত অভিযানের সময় এই টিয়াটিকে তার সঙ্গে করে ইউরোপে নিয়ে গিয়েছিলেন। এ সময় থেকে এই টিয়াটির নাম হয়েছে আলেকজান্ডার টিয়া, কিন্তু এটা আমাদের দক্ষিণ এশিয়ারই একটা টিয়া। এই টিয়া পাখিটিও কথা বলায় বেশ এক্সপার্ট। এরা মোটামুটি 2 থেকে 300টি পর্যন্ত শব্দ নিজেদের মেমোরিতে রেকর্ড করে রাখতে পারে এবং পরবর্তীতে এই কথাগুলোই বারবার রিপিট করার চেষ্টা করে। আপনি যদি এক পিস আলেকজান্ডার টিয়া কিনতে চান তবে এদের দাম পড়বে 3,000 থেকে 7,000 টাকা। তবে যদি পাখিটা কথা বলা অলরেডি শেখা থেকে থাকে, মানে অলরেডি সে কথা বলতে পারে এরকম পাখি হয়, তবে দামটা আরও বেশি হতে পারে। আলেকজান্ডার টিয়াটি ভারত ও বাংলাদেশে কম দামি হলেও ইউরোপের বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। প্রতি পিস আলেকজান্ডার প্যারট আমেরিকা এবং ইউকের মতো দেশগুলোতে 1.5 থেকে 2 লক্ষ টাকায় বেচাকেনা হয়, যেখানে আমাদের দেশে মাত্র 6-7 হাজার টাকার মধ্যেই এই টিয়াটিকে খুঁজে পাওয়া যায়। আর সবচেয়ে ভালো হচ্ছে ছোট সাইজের পাখি কেনা, মানে বাচ্চা পাখি কেনা। আপনি যদি টেম সাইজের যে কোনো টিয়া বা অন্যান্য কথা বলা তোতা পাখিগুলো কিনেন তবে সেগুলোকে নিজে নিজেই ট্রেনিং করিয়ে
একটা সময় ঘরের মধ্যে ছেড়ে পালতে পারবেন। এতে করে আপনাকে পাখিগুলোকে আর খাঁচায় বন্দি করেও রাখতে হবে না এবং দামের দিক থেকেও আপনি অনেক কম দামে পাচ্ছেন। আফ্রিকান গ্রে প্যারট। আফ্রিকান গ্রে প্যারট পাখিটিকে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান কথা বলা তোতা পাখি হিসাবে বিবেচনা করা হয়। এরা এতটাই বুদ্ধিমান যে জঙ্গলে বসবাস করা অবস্থায় এরা বিভিন্ন প্রাণীর শব্দকে অনুসরণ করে এবং এভাবে তারা শিকারী প্রাণীগুলোকে বা যে সমস্ত প্রাণীকে তারা ভয় পায় বা যে সমস্ত প্রাণীগুলো তাদের ক্ষতি করতে পারে এদেরকে এরকমের শব্দ করে বোকা বানাতে পারে। আবার পোষা পাখি হিসাবে পালন করলে এরা মানুষের পুরো একটা ভাষণকে সরাসরি অনুসরণ করতে পারবে। এই জাতের পাখিগুলোও তার শুধুমাত্র মালিকের সাথেই বন্ধুত্ব করে থাকে, তার মানে এরা একজনের অধিক ব্যক্তির সাথে বন্ধুত্ব করতে পছন্দ করে না। Get crazy. Get craver. Get crazy. What you doing? So sweet. You're smart. You're super. Green chicken. এতগুলো কথা বলা পাখির মধ্যে আপনার কাছে কোনটাকে সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।